গাইস, ওয়েলকাম মাই ব্যাক টু মাই চ্যানেল। আমি প্রণতি নস্কর, আজও তোমাদের সাথে চলে এসেছি। চলো, আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা ট্রেনে আছি। দেখো, সকালবেলা উঠে দেখি না আকাশটা আমার গলাটাও ধরে গেছে, বসেও গেছে। চলো দেখতে থাকো বাইরেটা। পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে, দেখো পাহাড় আছে, মানে মেঘে ঢাকা আছে। চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে, দুটো পাহাড় জোড়া। দেখো ঘর বাড়িগুলো কি ছোট ছোট দেখতে লাগছে, দেখো পাহাড়ের নিচে। ভাই এটা
ট্রেনের পাশে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখো। দেখো গাইস আমার অবস্থাটা কিরকম হয়েছে। দেখো শুয়োর আর শুয়োরের বাচ্চাগুলো দেখো কত ছোট ছোট কালো শুয়োর, কি সুন্দর দেখতে লাগছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি, এবার হোটেলের উদ্দেশ্যে বেরোবো আমরা। দেখো আমাদের দেশের পতাকাটা খুব সুন্দর দেখতে লাগছে। চলো একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই স্টেশনটা। আমরা দাঁড়িয়ে আছি। রাস্তার ওপারে আমাদের টাটা সুমো করে দাঁড়িয়ে আছে, আমরা হোটেলে যাবো এবার। ব্লগ করবো না কি রে? এ বাবা ওদের গাড়িটা ছেড়ে দিল, আমাদের গাড়িটা এখনো ছাড়লো না। হাই হাই, একটু হাই করে দাও, একটু হাই করে দে। ব্লগ স্টার্ট। পড়ে যাবে কিন্তু।
দেখো রুমে যাচ্ছি আমরা এবার। এই চলে এসেছি রুমে, হচ্ছে আমাদের রুম। চলো দেখতে থাকো। দেখো রুমটা কত সুন্দর দেখতে লাগছে, দেখো একবার। একটু হাই করে দে, হাই একটু হাই করে দে। এই সাটা দেখো, আমাদের বেডরুমটা দেখে নাও একবার, দেখে নাও। বাথরুমটাও দেখিয়ে দিলাম একবার, দেখে নাও। হাই করে দাও। চলো দেখো বিকেলবেলা আমরা এখন ঘুরতে যাচ্ছি নদীর ধারে। চলো এবার যাচ্ছি 5 সেকেন্ড। চলো দেখতে থাকো বন্ধুরা।
ফিশ অ্যাকুরিয়ামের জায়গায় চলে এসেছি। বন্ধুরা দেখতে থাকো মাছগুলো। দেখো গাইস, তিমি মাছের মুখটা বেবিতে ঢুকে গেছে দুজন, তাহলে টেনে টেনে বার করছে। দেখো কি হাওয়া দিচ্ছে, সমুদ্রের ঢেউটা দেখতে ভালো লাগছে। চলো গাইস, টিফিন করতে চলে এসেছি। দেখো আমরা টিফিন করছি চাউমিন। আজকে এখানে দেখো আমরা সবাই বসে আছি। তো ঘুমাচ্ছিলাম, মানে ঠিকভাবে হয়নি, জানোই ট্রেনে ঘুম হয় না। তো আমি প্রথমবার বাইরেতে এসেছি, তো আমার একদমই হয়নি। সব বিকেলবেলা ঘুরতে গেছিলাম, ঘুরতে থেকে এসে চাউমিন খেলাম, মানে টিফিনটা করলাম। টিফিনটা করার পর এখন শরীরটা খুব টায়ার্ড, শুনেছিলাম খুব হচ্ছে না। ভাবলাম একটু ব্লগটা বাড়ি মানে করে নিই। চলো আমরা দেখতে পাচ্ছি বসে আছি। ব্লগ করার চক্করে আমার ঘুমাতে দেয়নি। সব থেকে বদমাসের হাট দেখছে। গুড নাইট। দেখো এই শঙ্খ দুটো আমি কিনেছি। পরের ভিডিও দেখা হবে। টাটা।